আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। চলে আসলাম আরেকটি নতুন আকর্ষণীয় ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো টয়টা ল্যান্ড ক্লোজার V8 ইঞ্জিন কিভাবে রিপেয়ারিং করতে হয়। আর অবশ্যই দেখে থাকবেন গাড়িটির ওপেন ফিটিং অ্যান্ড টাইমিং কিভাবে ভালো করে করতে হয়, এটাই দেখে থাকবেন। ভিডিওর শুরুতেই দেখে নেব আমরা গাড়ির বিভিন্ন পার্টসপাতি এবং যন্ত্রাংশ কিভাবে খুলতে হয়। আর আপনারা খুবই ধৈর্য সহকারে গাড়ির বিভিন্ন পার্টসপাতি আস্তে আস্তে খুলতে হবে, যেন কোনো পার্টসপাতি ভেঙে না যায়।
হ্যালো ভিউয়ার্স, আজকের জন্য এখানে এই ভিডিওটি শেষ করছি। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।